মাইক্রোওয়েভ স্পেকট্রোস্কোপি। আজকের ভিডিওতে আমরা মূলত মাইক্রোওয়েভ স্পেকট্রোস্কোপির বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করব, যেমন ক্রাইটেরিয়া এবং এখানে কিভাবে রোটেশনালটা অ্যাক্টিভিটি শো করে বা রোটেশনালটা কীভাবে আসলে কাজ করে মোমেন্ট অফ ইনার্শিয়ার মাধ্যমে সেটা দেখব। এনার্জি ডায়াগ্রাম, এনার্জি এক্সপ্রেশন এগুলোও দেখব। পাশাপাশি ম্যাথমেটিক্যাল দুটো প্রবলেম নিয়েও আমরা সেটা ডিল করব, যা মূলত এক্সাম বেসড বিভিন্ন প্রিপারেশনের জন্য কাজে লাগে। তো শুরুতে যদি দেখি যে মাইক্রোওয়েভ যে স্পেকট্রোস্কোপিটা রয়েছে, এটা অ্যাক্টিভিটি দেখার জন্য কী ধরনের মলিকিউল মূলত অ্যাক্টিভ এই ধরনের স্পেকট্রোস্কোপির ক্ষেত্রে। প্রথমত মলিকিউল যাদের মধ্যে আসলে ডাইপোল মোমেন্ট থাকে, তো তারা মূলত এখানে অ্যাক্টিভ থাকে যে মাইক্রোওয়েভ স্পেকট্রোস্কোপির ক্ষেত্রে। আর দ্বিতীয়ত এই ধরনের স্পেকট্রোস্কোপি কাজ করার জন্য গ্যাস ফেজ রান করতে হয়, কারণ এই ক্ষেত্রে যেহেতু রোটেশনাল স্পেকট্রোস্কোপি, তো সেই ক্ষেত্রে রোটেশনাল মোশনের সময় এনার্জিটা আসলে কোয়ান্টাইজড। দ্বিতীয় যদি কথায় চলে আসি, যে এখানে যেহেতু রোটেশনের কথা আসলো এবং রোটেশনাল স্পেকট্রোস্কোপির কথা আসছে, তো সেক্ষেত্রে মোমেন্ট অফ ইনার্শিয়া একটা ব্যাপার চলে আসে। কারণ আমরা যদি একটা মলিকিউলের ডায়াটমিক রিজিড রোটর অর্থাৎ ডায়াটমিক রিজিড রোটেশনাল আছে এরকম আমরা কোনো মলিকিউল চিন্তা করি, তো সেক্ষেত্রে আমরা মোমেন্ট অফ ইনার্শিয়া টার্মটাকে ডেফিনেটলি ইউজ করতে হবে, যাকে মূলত আমরা আই দিয়ে ইউজ করি, ক্যাপিটাল আই দিয়ে। যেমন এখানে একটা মলিকিউল দেখানো রয়েছে, দুটো মলিকিউল দেখানো রয়েছে দুটো অ্যাটমের মাধ্যমে। প্রথম অ্যাটমের যে ম্যাস সেটাকে M1, দ্বিতীয় অ্যাটমের যে ম্যাস সেটাকে M2, এবং এদের দুইজনের মাঝখানে যে বন্ড লেন্থ রয়েছে সেটা হচ্ছে R0 দিয়ে ডিনোট করা হয়েছে। এবং এখানে সি নামের যে পয়েন্টটি রয়েছে, এই পয়েন্টটির মধ্যে মূলত সেন্টার অফ ম্যাসটা মূলত রয়েছে। এর ভিত্তিতে দুইটা ডিস্টেন্স দেখানো রয়েছে, একটা R1 একটা হচ্ছে R2। তো আমরা এখানে বলতে পারি যে R0 সমান হচ্ছে মূলত R1 প্লাস R2। এটা যদি আমরা 1 নম্বর ইকুয়েশন ধরি, তাহলে আমরা আরেকটা এখানে ইউজ করতে পারি যে সেন্টার অফ গ্র্যাভিটির কনসেপ্ট থেকে, যে M1 R1 সমান M2 R2। সো এটাকে আমরা আরেকটা ইকুয়েশন নাম দিতে পারি। এটা যদি আমরা বুঝতে পারি, দেন আমরা আসলে মোমেন্ট অফ ইনার্শিয়ার যে কনসেপ্ট, সেখান থেকে আমরা ডিরেক্ট লিখতে পারি M1 R1 স্কোয়ার ডিভাইডেড বাই M2 R2 স্কোয়ার, এভাবে লিখতে পারি। দেন আমরা এখানে M1 যে R1 রয়েছে, তো সেখানে আমরা 2 নম্বর যে ইকুয়েশন রয়েছে এটা ইউজ করে এভাবে লিখতে পারি যে M2 R2 R1 প্লাস M1 R1 R2 এভাবে লিখতে পারি। আমরা আসলে মূলত এখান থেকে R1 এবং R2 যে টার্মটা রয়েছে এটাকে কমন নিলে লিখতে পারি M1 প্লাস M2। সো এটাকে আমরা 3 নম্বর ইকুয়েশন দিচ্ছি। এই কাজটা করার মূল কারণ হলো যে আমরা এই ইকুয়েশনের মধ্যেই 3 নম্বর যে ইকুয়েশনটা রয়েছে, এই ইকুয়েশনের মধ্যেই মূলত আমরা R1 এবং R2 ভ্যালুটা বের করার পর এখানে ইউজ করব, যার মাধ্যমে আমরা মোমেন্ট অফ ইনার্শিয়াটা ক্যালকুলেট করতে পারবো। সো এবার যদি আমরা একটু পরবর্তীতে দেখি যে পরবর্তীতে আমরা ক্যালকুলেশনটাকে কীভাবে করব। তো সেক্ষেত্রে R1 R2 ভ্যালুটা বের করতে পারি আমরা এইভাবে 2 নম্বর ইকুয়েশনটা ব্যবহার করে। সাপোজ M1 R1 আমার কাছে রয়েছে এবং M2 R2। তো সেক্ষেত্রে আমরা R2 এর জায়গায় আমরা ডিরেক্ট এভাবে লিখতে পারি যে M2 R0 মাইনাস R1 1 নম্বর ইকুয়েশনটাকে ব্যবহার করে। তো পরবর্তীতে আমরা এভাবে লিখতে পারি M1 R1 প্লাস M2 R1 সমান M2 R0 এভাবে লিখতে পারি। দেন আমরা ডিরেক্ট R1টাকে কমন নিয়ে একবার এটা লিখে ফেলতে পারি মূলত যে এটা হচ্ছে M2 R0 ডিভাইড বাই M1 প্লাস M2। তো আমরা এইভাবে R1টাকে ক্যালকুলেট করতে পারি। এই ক্ষেত্রে আমরা 4 নম্বর যে ইকুয়েশন ইউজ করতে পারি। দেন এটা যখন আমরা বের করতে পারবো, দেন আমরা সিমিলারলি একইভাবে আমরা R2টা ক্যালকুলেট করতে পারি। R2টা যদি আমরা ক্যালকুলেট করি, দেন আমাদের কাছে R2টা আসবে এরকম। আর যেহেতু আমরা R1টা অলরেডি পেয়ে গেছি, সো R1 রয়েছে এটা হচ্ছে R2। আমাদের কাছে যে ইকুয়েশনটা ছিল সেখানে R1 এবং R2 এর ভ্যালুটা যদি আমরা বসিয়ে নিই, R1 R2 ভ্যালু এখানে বসানো হয়েছে। বসানোর ফলে যে দেখা যাচ্ছে ক্যান্সেল আউট করা যায় একটা M1 প্লাস M2। সেক্ষেত্রে পরবর্তীতে আমরা এরকম একটা রাশি পেয়ে যাই, সাথে যে এরকম ম্যাসের আমরা মাল্টিপল ডিভাইড বাই এটা আসলে সামেশন অফ দ্যাট ম্যাস, এরকম করার ফলে যে পার্টটা আসছে M1 M2 ডিভাইডেড বাই M1 প্লাস M2। সো এই পার্টটাকে আমরা আসলে রিডিউসড মাস বলতে পারি, যেখানে রিডিউসড মাস ইউজ করা হয়েছে এইভাবে। সো আলটিমেটলি I সমান রিডিউসড মাস ইন্টু R স্কোয়ার। এই Rটা মূলত হচ্ছে সেই অ্যাটম দুইটার মধ্যবর্তী যে বন্ড লেন্থ, এটা বোঝানো হয়েছে মূলত আর কি। এবার যদি আমরা কাজ করি যে এই মোমেন্ট অফ ইনার্শিয়ার সাহায্যে আমরা টাইপস অফ মলিকিউল ব্যাপারটা বুঝতে পারি, যে কোন কোন টাইপের মলিকিউলটা আসলে মূলত
মাইক্রোওয়েভ স্পেকট্রোস্কোপির ক্ষেত্রে অ্যাক্টিভ এবং তারা কীভাবে আসলে মোমেন্ট অফ ইনার্শিয়াটা তার সাথে জড়িত সেটা দেখতে পারি। তো 4 টাইপের মলিকুলের কথা বলা হয়েছে। একটা হচ্ছে লিনিয়ারের ক্ষেত্রে যে মেজর যে এক্সিস থাকে বা মেইন এক্সিস যেটা থাকে তার ক্ষেত্রে যদি IA ক্যালকুলেট করি, সেই IAটা আসবে 0 আসবে এবং IB এবং IC এর সমান থাকে। এই ধরনের মলিকুলগুলো মূলত হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইসালফাইড বা যে কোনো টাইপের ডায়াটমিক মলিকুল হলেই আসলে এটা লিনিয়ার টাইপের মধ্যেই পড়ে। দেন সিমেট্রিক টপস নামে আরেক ধরনের মলিকুলের টাইপ হয়ে থাকে, যেখানে IA নট ইজ ইকুয়ালস টু 0 বাট IB এবং ICটা সমান। এক্ষেত্রে দুটো ঘটনা ঘটতে পারে, এক IA ইজ গ্রেটার দেন IB, আরেকটা জিনিস ঘটতে পারে যে IA ইজ লেস দেন IC। এই ধরনের ঘটনা ঘটতে পারে। তো এর উপর ভিত্তি করে যদি আমরা বলি, যদি এই ঘটনাটা ঘটে তো সেটাকে বলা হয় মূলত অবলেট বলা হয়, আর এই ঘটনাটাকে মূলত প্রোলেট বলা হয়। ওকে, সো এই ধরনের যে মলিকুলগুলোর এক্সাম্পল, প্রোলেট টাইপের মলিকুলগুলোর এক্সাম্পল মূলত এরকম টাইপের হয়ে থাকে, CH-Cl3 অথবা CH3F। এই ধরনের জিনিসগুলোর ক্ষেত্রে আমরা আসলে প্রোলেট বলতে পারি। আর অবলেটগুলো মূলত হয়ে থাকে CH4, CCl4 এরকম টাইপের মলিকুলগুলোর ক্ষেত্রে, অথবা SF6 এগুলোর ক্ষেত্রে আসলে আমরা অবলেট টার্মটা ইউজ করতে পারি বা এরা অবলেট টাইপের মধ্যে পড়ছে। আরটা হচ্ছে যে স্ফেরিক্যাল মূলত হচ্ছে এরকম, যেখানে 3টা যে মোমেন্ট অফ ইনার্শিয়ার কথা বলা হচ্ছে, IA, IB এবং IC, এই 3টিই মূলত সমান হয়ে থাকে স্ফেরিক্যালের ক্ষেত্রে। যে এক্সাম্পলগুলো এক্ষেত্রে হচ্ছে যে অবলেটের ক্ষেত্রে আমরা যে এক্সাম্পলগুলো ইউজ করেছি মূলত এই এক্সাম্পলগুলোই হচ্ছে যে স্ফেরিক্যাল। আর অবলেটের যে এক্সাম্পলগুলো, সেই এক্সাম্পলগুলো আমি এখন লিখছি এখানে। অবলেটের এক্সাম্পলগুলো মূলত হচ্ছে এরকম টাইপের, যে বেনজিন, অবলেটের এক্সাম্পলগুলো হচ্ছে C6H6 অথবা এক্ষেত্রে NH3 হতে পারে। দেন এক্ষেত্রে আরও টাইপের কিছু আসতে পারে এখানে, বাট এই দুটো জানলেই হবে, বা আদার্স কিছু আসলে পরবর্তীতে দেখে নেওয়া যেতে পারে। যেমন স্ফেরিক্যালের ক্ষেত্রে যেমনটা বলা হলো যে IA সমান IB সমান IC, যেমন CH4, CCl4, SF6। তো এক্ষেত্রে হচ্ছে আর 4 নাম্বার যে টাইপটা হয়ে থাকে তা হলো মূলত অ্যাসিমেট্রিক মলিকুলের ক্ষেত্রে। অ্যাসিমেট্রিক মলিকুলের ক্ষেত্রে যে জিনিসটা হয় তা হলো IA, IB এবং IC এদের ক্ষেত্রে কোনোটির মানই আসলে কোনোটি সমান হয়ে থাকে না। ওকে, সো 3টাই আসলে ডিফারেন্ট হয়ে থাকে। এই ধরনের মলিকুলগুলোর ক্ষেত্রে রয়েছে মূলত যেমন নাইট্রোজেন ডাইঅক্সাইড একটা এরকম মলিকিউল। আবার আমরা যদি এটা দেখি যে আমরা যদি সিস ট্রান্সের দিকেও যদি যাই, তো সেক্ষেত্রে আসলে আমরা দেখতে পারবো যে এটাও আসলে একটা আমাদের অ্যাসিমেট্রিক একটা মলিকুল এরকম। সো এরকম টাইপের মাধ্যমে আমরা জানতে পারি যে এই টাইপগুলো এক্সিস্ট করতেছে, যা আমরা মূলত মোমেন্ট অফ ইনার্শিয়ার মাধ্যমে এদেরকে ডিফারেন্সিয়েট করে থাকি। দেন পরবর্তীতে দেখতে চাই যে এনার্জি এক্সপ্রেশন। সো এনার্জি এক্সপ্রেশন মূলত 2 ধরনের মলিকুলের ক্ষেত্রে করা যেতে পারে, একটা হচ্ছে রিজিড, একটা নন রিজিড। তো আমরা দুটোই করব। তো তার শুরুর দিকে আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে রিজিড রোটর মলিকুলের ক্ষেত্রে করতে চাই। সো রিজিড রোটর মলিকুলের ক্ষেত্রে আমরা অলরেডি একটা কন্ডিশন পেয়েছি, তা হলো এর ক্ষেত্রে মেইন যে এক্সিস বরাবর সেক্ষেত্রে IA 0 এবং IB এবং IC হচ্ছে সমান। সো এর ক্ষেত্রে আসলে এনার্জি এক্সপ্রেশনটা মূলত কেমন হয় এটা একটু দেখতে চাই আমরা। সো এটার ক্ষেত্রে এনার্জি এক্সপ্রেশনটা মূলত হয় হচ্ছে এরকম টাইপের, E যে সমান h² ডিভাইডেড বাই 8π² I হচ্ছে মোমেন্ট অফ ইনার্শিয়া, দেন J ইন্টু J+1। এখানে J হচ্ছে যে রোটেশনাল কোয়ান্টাম নাম্বার, এটাকে J দিয়ে প্রকাশ করা হয়েছে। আর এক্ষেত্রে এটাকে জুল ইউনিটে রয়েছে। আমরা মূলত মাইক্রোওয়েভ স্পেকট্রোস্কোপির ক্ষেত্রে যেহেতু পার সেন্টিমিটারে ক্যালকুলেট করে থাকি, তো এই জুলের এক্সপ্রেশন থেকে আমাদের পার সেন্টিমিটারে আসার জন্য যে কাজটা করতে হবে তা হলো যে পরবর্তীতে C দিয়ে ডিভাইড করতে হবে। তো C দিয়ে ডিভাইড করলে যে জিনিসটা হয় যে h/8π² IC এরকম আসবে। দেন J ইন্টু J+1 এটা আগের মতোই থাকবে। তো এটা যখন ইউনিটটা চলে আসবে আসলে পার সেন্টিমিটারে। তো আমরা এই এনার্জি এক্সপ্রেশনটাই মূলত ইউজ করব এই রিজিড রোটরের ক্ষেত্রে, যেটাকে আমরা মাত্র এই জায়গায় লিখছি। সো এটা হচ্ছে আমাদের কাছে রিজিড রোটরের ক্ষেত্রে এনার্জি এক্সপ্রেশনটা। তো এই এনার্জি এক্সপ্রেশনের ক্ষেত্রে একটা জিনিস দেখা যায় তা হলো এই যে পার্টটি থাকছে এই পার্টটা মূলত একটা কনস্ট্যান্ট নাম দেওয়া যায়,
যে ই জে সমান, এটাকে বি নামের কনস্ট্যান্ট নাম দেওয়া হচ্ছে জে ইন্টু জে প্লাস ওয়ান। সো এটাকে পরবর্তীতে পার সেন্টিমিটারে রাখা হচ্ছে। সো এইখানে বিটা মূলত কি, এটা হচ্ছে একটা রোটেশনাল কনস্ট্যান্ট যা মূলত আমাদের মোমেন্ট অফ ইনার্শিয়ার সাথে সম্পৃক্ত বা সংযুক্ত। আর এখানে একটা জিনিস জেনে রাখা ভালো যে জে এর মানটা এটা কোয়ান্টাম নাম্বার, তো এটা আসলে 0 থেকে শুরু করে 1 2 3 4 এরকম অনেক কিছু হতে পারে। তো এটা যদি আমরা জেনে থাকি যে রিজিড রোটরের ক্ষেত্রে মূলত একটা এনার্জি এক্সপ্রেশন, তো এবার যদি তাদের ক্ষেত্রে আমরা এনার্জি ডায়াগ্রামটা দেখার চেষ্টা করি, তো এনার্জি ডায়াগ্রামটা মূলত কেমন হবে, আমরা যদি জে এর মানটা 0 দেখি তো সেক্ষেত্রে এনার্জি কেমন আসবে, যে এর মানটা যদি এখানে 0 বসানো হয় তো সেক্ষেত্রে এনার্জিটা আসবে 0 বি, আমরা বি এর মাধ্যমে যদি হিসাব করতে চাই। আর যদি 1 বসিয়ে নেই তো সেক্ষেত্রে আসবে 2b, আর যদি 2 বসিয়ে নেই তো সেক্ষেত্রে আসবে 6b। তো এটা যে আমরা এনার্জি ডায়াগ্রামটা রাইট ইউজ করবো এখানে। তো সাপোজ 0 জে এর জন্য আমি ইউজ করছি 0 ইউজ করলে এই জায়গায় মূলত আসবে 0b। আমরা যদি এক্ষেত্রে জে এর মানটা 1 ইউজ করি তো সেক্ষেত্রে আসবে কত, 2b, রাইট, 2b। আর আমরা যদি এক্ষেত্রে পরবর্তীতে ইউজ করি তো সেক্ষেত্রে আসবে 6b। আমরা যদি এক্ষেত্রে 3 ইউজ করি তাহলে আসবে হচ্ছে 12b। আমরা যদি এক্ষেত্রে 4 ইউজ করি দেন সেক্ষেত্রে চলে আসবে হচ্ছে 20b। সো এটা হচ্ছে মূলত আমাদের এনার্জি ডায়াগ্রাম রিজিড রোটরের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে চিন্তা করা যায় যে এরকম একটা ডিফারেন্স দেখা যাচ্ছে এখান থেকে এরকম ডিফারেন্স এখানে লক্ষণীয়। এটা হচ্ছে মূলত আমরা দেখাচ্ছি কার জন্য, রিজিড রোটরের জন্য। এবার আমরা যদি দেখতে চাই যে নন রিজিড রোটরের ক্ষেত্রে আসলে কেমন হয়, এবং নন রিজিড রোটর এবং রিজিড রোটর আলাদা করার মূল কারণটা কি মূলত। রিজিড রোটরের ক্ষেত্রে আমরা যেমনটা দেখেছিলাম, নন রিজিড রোটরের ক্ষেত্রে আসলে মোমেন্ট অফ ইনার্শিয়া যে টার্মটা থাকে, অর্থাৎ আই যে ভ্যালুটা ছিল, আই ভ্যালুটাই চেঞ্জ হয়ে যায়। চেঞ্জ হওয়ার কারণ হচ্ছে সেন্ট্রিফিউগাল যে ডিস্টরশন ঘটে এটার জন্য, আর আসলে ভাইব্রেশনাল একটা ইফেক্ট থাকে। সো এই জন্য আমাদের সেন্ট্রিফিউগাল যে ডিস্টরশন এটাকে আসলে হিসাব করে রিজিড রোটরের সাথে আসলে ক্যালকুলেট করতে হবে নন রিজিড রোটরের যে এনার্জিটা প্রোফাইলটা তৈরি হয়। তো আমরা যেটা লেখার চেষ্টা করি যে প্রোফাইলটা আসলে কেমন তৈরি হয়। সো আগের মতোই ই জে সমান আমরা যেমনটা লিখছিলাম এইচ ডিভাইডেড বাই, আমরা এইচ স্কোয়ার দিয়ে লিখে একবার জুলেটটা প্রথমে লিখে শুরু করি, পাই স্কোয়ার আই, এর সাথে ছিল জে প্লাস জে ওয়ান মাইনাস, এখানে হচ্ছে যে সেন্ট্রিফিউগাল যে ডিস্টরশনটা ঘটে সো এটাকে আসলে পরবর্তীতে মাইনাস করতে হয়। সো এই টার্মটাকে যদি আমরা মাইনাস করি, ওই টার্মটা সেন্ট্রিফিউগাল ডিস্টরশনের জন্য টার্মটা যেটা আসে তা হলো এরকম, এইচ টু দি পাওয়ার 4 ডিভাইডেড বাই 32 পাই টু দি পাওয়ার 4 আই স্কোয়ার দেন আর স্কোয়ার অ্যান্ড কে। সো এর পরবর্তীতে যেটা আসে সেটা হলো জে এরও একটা স্কোয়ার হয়, জে প্লাস 1 এটারও মূলত স্কোয়ার হয়। সো ওই পার্টটা আমাদের মূলত এই পার্টটা সেটা হচ্ছে সেন্ট্রিফিউগাল ডিস্টরশন যে এনার্জি সেটার জন্য আসতেছে, আর এটা হচ্ছে আমরা রিজিড রোটরের ক্ষেত্রে ছিল। সো এবার যদি আমরা কাজ করি যে পরবর্তীতে এটা যেহেতু জুলে রয়েছে, স্টিল জুলে রয়েছে, আর জুল থেকে যদি পার সেন্টিমিটারে আসতে চাই তো আবার যে ইকুয়েশনটা এরকম আসবে, এইচ ডিভাইডেড বাই পাই স্কোয়ার আই সি জে ইন্টু জে প্লাস 1 মাইনাস এইচ কিউ ডিভাইডেড বাই 32 পাই টু দি পাওয়ার 4 আই স্কোয়ার আর স্কোয়ার কে সি। সো এক্ষেত্রে জে স্কোয়ার জে প্লাস 1 যে অল স্কোয়ার এটা তেমন থাকবে, এটা মূলত আসছে পার সেন্টিমিটারে। তো এক্ষেত্রে আমরা এটাকে বি ইউজ করেছিলাম আগের স্লাইডে, সো এটা বি ইন্টু জে প্লাস 1 মাইনাস এক্ষেত্রে আমরা এই পুরো টার্মটাকে ইউজ করব হচ্ছে ডি নামের একটা কনস্ট্যান্ট দিয়ে, সেটা হচ্ছে সেন্ট্রিফিউগাল ডিস্টরশনের জন্য কনস্ট্যান্টটা যেটা হয় সেটা। সো স্কোয়ার জে প্লাস 1 এটা অ্যান্ড পার সেন্টিমিটার। সো এইটা হচ্ছে মূলত আমাদের এনার্জি যে এক্সপ্রেশন একটা নন রিজিড রোটরের ক্ষেত্রে সেটা হচ্ছে এটা। সো এক্ষেত্রে আমরা বিটাকে অলরেডি জানি যে বি হচ্ছে একটা রোটেশনালের জন্য যে কনস্ট্যান্টটা সেটা, আর সেন্ট্রিফিউগাল ডিস্টরশন কনস্ট্যান্ট সেটা হচ্ছে এই ডিটা। এই বি আর ডি এর মধ্যে একটা সম্পর্ক রয়েছে, তা হলো ডি সমান আমরা লিখতে পারি এরকম 4b কিউব ডিভাইডেড বাই স্কোয়ার। সো এই যে মিউটা লেখা হচ্ছে এটা মূলত ভাইব্রেশনাল ফ্রিকোয়েন্সি লেখা হলো এখানে,
সো এটার মাধ্যমে আসলে আমরা পরবর্তীতে এনার্জি প্রোফাইল দেখতে চাই যে কীভাবে এনার্জি প্রোফাইল আসলে চেঞ্জ হয়। এক্ষেত্রে আমরা যদি একটা জিনিস খেয়াল করতে পারতেছি, যদি আমাদের যে ভ্যালুটা যদি বাড়ে, ওকে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের বি ভ্যালু যেটা, সেই বি ভ্যালুটা কিন্তু কমে যাবে। অর্থাৎ এনার্জির যে ভ্যালুটা আমরা কিছুক্ষণ আগে রিজিড রোটরের ক্ষেত্রে কাউন্ট করলাম, সেই ভ্যালুটা কিন্তু আলটিমেটলি কমে যাবে। তো এই জন্য আমরা দেখতে পারি যে কীভাবে কাজটা ঘটে। সো একটা দেখতেছি এখানে রিজিড রোটরের ক্ষেত্রে দেখলাম, আর এটা হচ্ছে আমাদের নন রিজিড রোটরের ক্ষেত্রে আমরা দেখতে চাই আর কি, নন রিজিডের ক্ষেত্রে। তো এক্ষেত্রে যদি আমরা লিখি যে ভ্যালুটা এদিকে লিখি 0 1 2 3 4 যদি লিখি, এক্ষেত্রে আমাদের যে ভ্যালুটাই থাকবে এর সাথে মিল করে, আর আমরা দেখি এনার্জি প্রোফাইলটা লিখছি। তো দেখা যাচ্ছে এনার্জি প্রোফাইল যখন কাউন্ট করা হবে, তো তখন দেখা যায় যে এই এনার্জি প্রোফাইলটা মূলত শুরুর জিরোর সাথে ওটাও জিরো থাকে, সমস্যা হয় না। এটার সাথে আস্তে আস্তে যে নন রিজিডের এনার্জি প্রোফাইলটা সেটা কমতে থাকে। যত যে ভ্যালু বাড়বে তত এনার্জি প্রোফাইলটা কমতে থাকবে, যত যে ভ্যালুটা বাড়বে এনার্জি প্রোফাইলটা তত কমতে থাকে। সো এই হচ্ছে রিজিড এবং নন রিজিডের জন্য এনার্জি প্রোফাইল বা তাদের মধ্যকার যে ডিফারেন্স, সেটা হচ্ছে এটা। সো এর পরবর্তীতে আমরা আসলে দেখতে চাই যে যেহেতু আমরা রোটেশনালের ব্যাপারটা খেয়াল করলাম একটা মোমেন্ট অফ ইনার্শিয়ার মাধ্যমে, তো সেক্ষেত্রে একটা রিডিউসড মাস আমরা ইউজ করেছিলাম। সো এক্ষেত্রে যদি একটা আইসোটোপ হয়ে থাকে একটা কোনো একটা নির্দিষ্ট মলিকুলের ক্ষেত্রে, বা আইসোটোপ যদি প্রেজেন্স থাকে, তো সেই ধরনের কী ধরনের আমাদের ডেটা পাওয়া যেতে পারে বা ফাইন্ডিংসটা আসতে পারে, তো সেটা দেখতে চাই। সো ইফেক্ট অফ আইসোটোপ মেইনলি দেখব। তো এক্ষেত্রে কী হয় যে কন্ডিশন অফ আইসোটোপিক সাবস্টিটিউশন, যদি একটা আইসোটোপ প্রেজেন্স থাকে, সেক্ষেত্রে কী ধরনের কন্ডিশনগুলো হতে পারে। তো তার ক্ষেত্রে প্রথমত যেটা জানতে হয় যে ইলেকট্রনিক্স ডিস্ট্রিবিউশন আসলে চেঞ্জ হয় না যদি একটা আইসোটোপ হয়ে থাকে, আর যদি এদের যে ইন্টার নিউক্লিয়ার যে ডিস্টরশন, সেটা আসলে চেঞ্জ হয় না। অর্থাৎ আমাদের এর ক্ষেত্রে আমাদের যে নন রিজিড টাইপের যে এনার্জিটা ছিল, সেটা আসলে আমাদের ইউজ করতে হবে না, শুধুমাত্র রিজিডেরটা ইউজ করলে ইনশাল্লাহ পাওয়া পসিবল। এক্ষেত্রে হচ্ছে ইলেকট্রনিক ডিস্ট্রিবিউশনটা আসলে চেঞ্জ হয় না, এটা মাথায় রাখতে হবে। সো এটা মাথায় রেখে যদি আমরা কাজ করতে চাই, আমরা আসলে একটা মলিকুল নিয়ে কাজ করে ফেলতে পারি। সাপোজ একটা মলিকুল নিচ্ছি, ডাইরেক্ট কার্বন মনোঅক্সাইড নিচ্ছি। তো এই কার্বন মনোঅক্সাইডটাকে দুইটা টাইপ চিন্তা করা যেতে পারে। একটা হচ্ছে যে কার্বন এক জায়গায় 12 মনোঅক্সাইড, আর একটা হচ্ছে কার্বন 13 মনোঅক্সাইড। এই দুটো নিয়ে যদি আমরা কাউন্ট করি, তো সেক্ষেত্রে কেমন হবে। সো সাপোজ আমরা যদি বলি যে এটার ক্ষেত্রে যে বি ভ্যালুটা, এটার ক্ষেত্রে বি ভ্যালুটাকে বি ধরছি এবং এটার ক্ষেত্রে বি ভ্যালুটাকে বি প্রাইম ধরছি, তো সেক্ষেত্রে কেমন হতে পারে। সো আমরা যদি এখানে লিখি যে কার্বন মনোঅক্সাইডের ক্ষেত্রে, কার্বন মনোঅক্সাইড এটা হচ্ছে 12-এর ক্ষেত্রে, সো কার্বন মনোঅক্সাইড এটা হচ্ছে 13-এর ক্ষেত্রে, অর্থাৎ যেখানে কার্বন 13 আইসোটোপ ইউজ করা হয়েছে সেক্ষেত্রে। তো এক্ষেত্রে বি এর যে এক্সপ্রেশনটা আসবে সেটা হচ্ছে H/8πa² আই, আর এটাকে I1 ধরে নেওয়াটা বেটার, তাহলে আমার সুবিধা হবে। আর এটাকে যদি আমরা ধরি এরকম বি প্রাইম সমান H/8πa² I2c। ওকে, সো এই পরবর্তীতে আমরা আসলে এটা যদি আমরা রেশিও করি B/B প্রাইম, তো দেন আমরা যে জিনিসটা পাবো তা হলো I2/I1। ওকে, সো I2 এবং I1 পেলে আমরা এটা যদি আরও পরবর্তীতে ফার্দার ডিটেলস দেখতে চাই, তাহলে দেখতে পারবো এখানে যে μ2 আর রিডিউস মাস যেটা আমরা ছিল, এইটা ডিভাইডেড বাই আমরা এরকম। সো এখানেও কিন্তু আরটা বেসিক্যালি সমান, কারণ আমরা বলেছিলাম কার্বন মনোঅক্সাইড ইউজ করতেছে এই জায়গায়, দুটারই ক্ষেত্রে সেটা বন্ড লেন্থটা সেম রেখে শুধুমাত্র আমরা আইসোটোপটা চেঞ্জ করছি এখানে। তো সেক্ষেত্রে আলটিমেটলি এখানকার যে প্রোফাইলটা আসতেছে বা যে সলিউশনটা আসতেছে সেটা হচ্ছে এরকম B/B প্রাইম সমান এরকম আসে যে μ2/μ1। সো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে μ2 যে ভ্যালুটা, এই ভ্যালুটা কিন্তু আলটিমেটলি বেশি হবে M1 এর সাথে। সো তার উপর ভিত্তি করে বলা যেতে পারে মূলত B ইজ গ্রেটার দেন B প্রাইম, অর্থাৎ যে আইসোটোপ যেটা থাকে, যেটার ম্যাস যত বেশি হয় তার ক্ষেত্রে কিন্তু এনার্জিটা তত আসলে কম হয়। সো এটা আমরা এখান থেকে ক্যালকুলেশনে আসতে পারি যে ইফেক্ট অফ আইসোটোপের এই ব্যাপারটা থেকে। ইফেক্ট অফ আইসোটোপ বোঝার পরে আমরা আসলে একটা প্রবলেম নিয়ে ডিল করতে পারি যে আইসোটোপের এরকম ম্যাথমেটিক্সের ক্ষেত্রে আসলে কীভাবে প্রবলেমটা আসে বা কীভাবে আসলে ক্যালকুলেটটা করতে হয় বা কী ধরনের ফাইন্ডিংসগুলো নিয়ে আসা পসিবল। সেখানে একটা ম্যাথে দেওয়া হয়েছে এখানে যে স্পেসিং বিটুইন ফার্স্ট টু রোটেশনাল অ্যাবজর্পশন, যদি দুটো লাইন আসে, যে ডেটাটা আসবে মাইক্রোওয়েভ স্পেকট্রোস্কোপের মধ্যে, তার মধ্যে আসলে দেখা হয়েছে যে এনার্জি দেওয়া আছে 41.1% দেওয়া আছে প্রথম দুইটার ক্ষেত্রে। প্রথম দুইটার ক্ষেত্রে কিন্তু আলটিমেটলি 2b থাকবে এনার্জি যে গ্যাপটা, আমরা অলরেডি এটা কাউন্ট করেছি
এটা যদি দেখি এই জায়গাটায়, এই প্রথম দুইটার ক্ষেত্রে, এই ক্ষেত্রে কিন্তু এনার্জি গ্যাপটা বা এই ক্ষেত্রে হচ্ছে এনার্জি গ্যাপটা কিন্তু 2b থাকবে, রাইট? সো 2b কেন থাকবে? কারণ হচ্ছে এখানে আমরা যদি এই প্রথম এনার্জি গ্যাপের জন্য দেখা যাচ্ছে এখানে 2b অলরেডি নিয়ে এসেছি, রাইট? কেন নিয়ে এসেছি? যে 1 এখানে বসাই, তো সেক্ষেত্রে 2b পাওয়া যায়। ওকে, সো এবার আমরা যদি প্রবলেমটাকে সলভ করতে যাই, তো শুরুতে এই জায়গাটায় যে জিনিসটা দেখতে পারবো, আমরা যদি রিডিউসড মাস বের করার চেষ্টা করি, কার জন্য এখানে হচ্ছে এইচ এফ দেওয়া আছে, এইচ হচ্ছে 1 আর এফ হচ্ছে 19, রাইট? যদি ম্যাথের কথা চিন্তা করি, তো সেক্ষেত্রে আমরা যদি এখানে ম্যাথের আমরা যদি একদম ফর্মুলাটা ইউজ করি m1 প্লাস m2, সো ইউজ করার পরে আমরা ডেফিনেটলি এটাকে এমটাকে আসলে 1 যেটা রয়েছে, সো সেটাকে আমাদের আসলে কেজিতে নিয়ে যেতে হবে। আমরা জানি যে এমইউ যে কনসেপ্ট বা এনার্জি ইউনিট, সেটাকে আসলে কেজিতে কনভার্ট করতে গেলে 1 এর সাথে 1 ইন 1.673 ইন্টু 10 টু দি পাওয়ার মাইনাস 27 ইউজ করতে হবে। তো সেক্ষেত্রে আমি যদি একবারে লিখি এটাকে 1.673 ইন্টু 10 টু দি পাওয়ার মাইনাস 27, সো এইটার আসলে স্কোয়ার ইন্টু 1 ইন্টু 9 একবারে লিখছি। দেন এখানে আসবে হচ্ছে 1.673 ইন্টু 10 টু দি পাওয়ার মাইনাস 27 কেজিতে নেওয়া হয়েছে একবারে। দেন এর সাথে আসলে 1 প্লাস 19 একবারে কমন নিয়ে করা হয়েছে। তো সেক্ষেত্রে রিডিউসড ম্যাস যেটা আসবে ক্যালকুলেট করার পরে সেটা হলো এরকম 1.5893 ইন্টু 10 টু দি পাওয়ার মাইনাস 27, এটা রিডিউসড ম্যাস চলে আসবে। এটা যদি চলে আসে, যেহেতু আমরা এনার্জিটা জানি অলরেডি, ডেল ই সমান 2b অলরেডি বলা হয়েছে, সো 2b সমান হচ্ছে এইচ ডিভাইডেড বাই 8 পাই স্কোয়ার আই সি, এটা। সো এখান থেকে আমাদের আইটা যদি ক্যালকুলেট করি একবারে, আই ক্যালকুলেট করলে মাথায় রাখতে হবে এখানে বি এর যে ভ্যালুটা দেওয়া আছে এটা পার সেন্টিমিটারে কিন্তু, তো সেক্ষেত্রে সি এর যে ভ্যালুটা এই জায়গায় বসানোর সময় সি সমান এটা বসাইতে হবে 3 ইন্টু 10 টু দি পাওয়ার 10, কারণ আমরা অলরেডি যেটা জানি যে মিটার পার সেকেন্ড, এটাকে আসলে সেন্টিমিটার পার সেকেন্ড করে বসাতে হবে, তার সেক্ষেত্রে আসলে পার সেন্টিমিটারটা ক্যালসেল আউট হতে পারে। এই সে ভ্যালুটা অ্যাজ ইউজুয়াল মিনিং 6.673, এভাবে যদি বসায় কাজ করা যায়, তো সেক্ষেত্রে আই এর যে ভ্যালুটা আসবে তা হলো 6.85 ইন্টু 10 টু দি পাওয়ার মাইনাস 48, এভাবে আসলে আই চলে আসবে। যখন আমরা আই পেয়ে যাব, তো তখন আমরা আমাদের আইয়ের যে ফর্মুলাটা আছে এটা ইউজ করতে পারি, আই সমান রিডিউসড ম্যাস আর স্কোয়ার, এরকম যদি ইউজ করি, দেন আমরা এখান থেকে মূলত আর এর ভ্যালুটা বের করতে পারি। এখানে যদি আর এর ভ্যালুটা বের করা হয়, এখানে আর এর স্কোয়ারের ভ্যালুটা এরকম আসবে যদি লেখা হয় আসলে 6.85 ইন্টু 10 টু দি পাওয়ার মাইনাস 48 ডিভাইডেড বাই 1.5893 ইন্টু 10 টু দি পাওয়ার মাইনাস 27। সো এগুলো আসলে পরবর্তীতে এখানে রুট করার পরে আর এর ভ্যালুটা আসবে এরকম 65.64 বা 0.64 অ্যাংস্ট্রমে চলে আসবে, কারণ আসলে অ্যাংস্ট্রমে বের করতে হবে, মূলত এখানে মিটারে আসতো, তো মিটারে আসলে পরবর্তীতে সেটাকে অ্যাংস্ট্রমে কনভার্ট করলে এখানে অ্যাংস্ট্রম পাওয়া যাবে। সো এটা হচ্ছে একটা প্রবলেম, সেই প্রবলেমের থেকে আমরা সেই সলিউশন এভাবে বের করতে পারি যে যদি আমাদেরকে বন্ড লেন্থ বের করতে বলে এবং আমাদের যদি মোমেন্ট অফ ইনার্শিয়া বের করতে বলে, তো দেখা যাচ্ছে যে মোমেন্ট অফ ইনার্শিয়ার অ্যান্সারটা হচ্ছে এতটুকু, আমাদের যে বন্ড লেন্থ যদি বের করতে বলে সেটার অ্যান্সারটা হচ্ছে মূলত এতটুকু। ওকে, সো এবার আমরা আরেকটা প্রবলেম দেখব। এখানে আরেকটা প্রবলেমের কথা বলা রয়েছে এখানে। তো শুরুতেই দেখতেছি এখানে রোটেশনাল কনস্ট্যান্টের মান দেওয়া আছে, সেটা কার জন্য? সেটা হচ্ছে এই HCl এর, যেখানে ক্লোরিনটা ইউজ করেছে 35, এটা একটা আইসোটোপ ব্যবহার করা হয়েছে এখানে, তো যার জন্য এনার্জি প্রোফাইল দেওয়া আছে এরকম 10 এনার্জি প্রোফাইলের যে বি এর ভ্যালুটা অর্থাৎ রোটেশনাল যে কনস্ট্যান্টের ভ্যালুটা এটা দেওয়া আছে পার সেন্টিমিটার এভাবে। সো এখানে বের করতে বলছে যে অন্য আরেকটা আইসোটোপ, তো তার ক্ষেত্রে কেমন হবে। তো এটা আসলে সহজ হবে, কারণ আমরা অলরেডি এটা ইউজ করেছি যে বি ডিভাইডেড বাই বি প্রাইম একটা ফর্মুলা আমরা জেনারেট করেছিলাম, সেখান থেকে μ2 ডিভাইডেড বাই μ1 আমরা বের করেছিলাম। ওকে, সো সেখান থেকে সাপোজ আমরা যদি এটাকে ধরি বি প্রাইম আর এইটাকে যদি এটাকে যদি আমরা বি ধরি, তো সেক্ষেত্রে আমরা বসিয়ে কাজ করতে পারি সরাসরি একদমই, যে বি প্রাইম সমান বি ইন্টু μ1 ডিভাইডেড বাই μ2। আমাদেরকে আলাদা করে যদি μ1 এবং μ2 যদি ক্যালকুলেট করে নিতে পারি, আমি μ1টা ক্যালকুলেট করে লিখতে পারি এরকম, μ1 মূলত m1 m2 ডিভাইডেড বাই m1 প্লাস m2,
μ1 বলতে কি, যে আসলে আমরা এইটার জন্য μ1 টার্মটা ইউজ করেছি, এটার জন্য, অর্থাৎ এইটার জন্য আর কি μ1 টার্মটা ইউজ করা হয়েছে। তো সেক্ষেত্রে হাইড্রোজেন হচ্ছে 1, এটা 35। দেন আগের মতো করে যদি ক্যালকুলেট করা হয়, μ1 এর ভ্যালুটা আসবে হচ্ছে এরকম 1.626 ইন্টু 10⁻⁻27। এরকমভাবে μ2 এর ভ্যালুটাও চলে আসবে, μ2 এর ভ্যালুটা চলে আসবে যদি আমরা ক্যালকুলেট করি 1.6289 ইন্টু 10⁻⁻27। এগুলো ব্যবহার করে, বা আমাদের যেহেতু বি এর ভ্যালুটাও এখানে দেওয়া রয়েছে, একবারে আমাদের কাছে যে 37 যে ক্লোরিন ইউজ করে যে কম্পাউন্ডের কথা বলা হয়েছে, তো তার জন্য আমরা রোটেশনাল কনস্ট্যান্টের মান বের করলে ভ্যালুটা আসবে এরকম 10.5716 সেন্টি%। সো এইভাবে আসলে আমরা এটাকে ক্যালকুলেট করতে পারি। সো এই হচ্ছে মূলত মাইক্রোওয়েভ স্পেকট্রোস্কোপির ক্ষেত্রে বিভিন্ন বা পূর্ণাঙ্গ আলোচনা। সো এর মাধ্যমে আসলে আমরা বিভিন্নভাবে এক্সামের জন্য প্রিপারেশন নিতে পারি, পাশাপাশি একটা বেসিক কনসেপ্ট এখান থেকে ডেভেলপ করতে পারি। আর এর বাইরেও মাইক্রোওয়েভ স্পেকট্রোস্কোপি নিয়ে আরও বেশি পড়াশোনা করার জন্য আসলে গুগল স্কলার থেকে মাইক্রোওয়েভ স্পেকট্রোস্কোপি রিলেটেড পেপার বা আর্টিকেল পড়ে নিলে আরও ভালো বা সুন্দর তথ্য পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।